তো হাই গাইস, আজকে আমার মা রান্না করবে আলু পোস্ত আর পটল। কি পটল মা? তেল পটল। তেল পটল। আর এখানে বোন খেলা করছে, আর এখানে আমি পোস্তটা বেটে নিচ্ছি, এরপরে দেখাচ্ছি। তারপরে বন্ধুরা আমি আগে পোস্তগুলো সবগুলি বেটে নিলাম। এই দেখো এখানে পটলগুলি ছুলে রাখা হয়েছে, কত বড় বড় পটল, পুরো এক হাতের সমান আমার। এই দেখো বন্ধুরা, আর এখানে আলু করা হচ্ছে, ভাজা হচ্ছে। এতে ফোড়ন দেওয়া হয়েছিল কালো জিরে, দেখতে পাচ্ছ কালো তেলের, সর্ষের তেলের পরে কালো জিরে ফোড়ন দিয়েছে, তারপরে আলুগুলো দিয়ে তারপরে ভাজছে। এই দেখো এখানে আমি কাঁচা লঙ্কা আর হলো কিছুটা আদা বেটে নেব, মিক্সিতে গ্রাইন্ড করে নেব। আর এখানে একটু জিরেও দিয়ে দিয়েছি, কারণ দুটো তরকারির মধ্যে দেবো তো এই জন্য একটু বেশি বেশি করা হয়েছে। তোমরা তোমাদের পরিমাণ মতো করে নিও। এই দেখো আমার পেস্টটা রেডি হয়ে গিয়েছে। আর এখানে রয়েছে আলু, এই যে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে এখন একটু হলুদ দিয়ে দিচ্ছে, আর ওই পেস্টটা দেওয়া হয়েছিল, বুঝতে পেরেছো, যেটা আমি বানিয়েছি, তো এটাও একটু আলু পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছে। এখানে ভাজা করার জন্য রেখে দিল। এই দেখো একটু কষিয়ে নেবে ওই মশলাটা দিয়ে, তারপরে পোস্তটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছে আমার মা। এই দেখো এবার এটা একটুখানি খাওয়ার পরে একটু জল দেবে। এই দেখো একটু জল দিয়ে দিল। এবার এটা ভালো করে একটু ফুটবে, দেখতে থাকো তোমরা। এই যে অনেকটা ফুটে চলে এসেছে, প্রায় হয়েই এসছে, এবার নামিয়ে দেব। এই দেখো, আর এখানে হলো আমার মা পটলগুলো ভেজে নিচ্ছে, যেহেতু তেল পটল করবে তার জন্য যে পটলগুলো ভেজে নিয়েছে। আর এখানে ওই মশলাটা দিয়ে দিল সর্ষে তেলের উপরে, এবার একটু হলুদ দিয়ে দিয়েছে, এবার ভাজি করছে। মশলাটা কষা হয়ে গেলে তারপরে এই যে পটলগুলো দিয়ে দেবে, পটলটার গায়ে পুরো মাখা মাখা করে দিয়ে নেবে, তাহলে বেশ পটলের মধ্যে মশলাগুলো ঢুকতে সুবিধা হবে, বুঝতে পেরেছো। আর হ্যাঁ, পটলের গায়ে কিন্তু ওরকম একটু দাগ কেটে নিলে ভালো হয়। আর লবণ দিতে একটু ভুলে গিয়েছিলো, তারপরে লবণ দিয়ে নিয়েছে। এই দেখো এবার একদম নাড়ছে, আর একটু আলগোচ করে নাড়াচাড়া করবে, না হলে ভেঙে যাবে, তো বুঝতেই পারছো তোমরা। ওই দেখো তারপরে একটু জল দিয়ে নিয়েছে, পরিমাণ মতো একটু জল দিয়ে নেবে, তারপরে এটাকে একটু ফুটতে দেবে, কেমন। এই দেখো এবার মা জল দিয়ে ঢাকা দিয়ে দিল কিছুটা মিডিয়াম ফ্লেমে, এবার দিয়ে দিয়েছে, এবার একটু চিনি দিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর কালারটা চলে এসছে না, আর গ্রেভিটা ঠিক এরকমই হবে। আর একটু দুধ দিয়ে নিচ্ছে লাস্টের দিকে, ঠিক আছে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কম করে নেবে, না হলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, দিলে টেস্টটা দারুণ আসবে। এই দেখো এই যে কালারটা যা এসছে না, ওয়াও, আমার এখন মানে জিভে জল চলে এসছে। দেখো ওয়াও, আমার মায়ের হাতের রান্না খেতে আমার তো জাস্ট দারুণ লাগে, বাট মা তো বাড়ি থাকতে পারে না, আর খাওয়াও হয় না। যখন বাড়ি থাকে তখন রান্না করে, বেশ ভালো লাগে। এই দেখো আমি নিয়ে বসেও পড়েছি তাড়াতাড়ি স্নান করে, তারপরে খাচ্ছি। আর যা টেস্ট হয়েছিল না সবকটা আইটেম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও।